Hi, class two students. Welcome back to your English grammar class. I hope you are all well. Now, in this class, we will learn about adjectives. So first, before learning this chapter, we have to learn the meaning of the word adjective. What is adjective? Okay. In class one or previous class, we have learned describing words. Can you remember describing words means? The words that describe the noun, so describing words, it is the another name for adjectives. You have a name in school and you have also a name at home. Home tomar ekta naam ache, abar school e ekta naam. That is the, kintu ki hobe, but you are only one, kintu tumi ekjon. So adjectives are also known as describing words. In the previous class, we have learned describing words, but in this class, we know the describing words as adjectives. So, the first point I have written on the board, describing words are also called adjectives, okay? This is the first point. Next, adjectives usually come before nouns. So, this is also a characteristic of adjective or feature of adjective. Adjective, sadharanoto noun age bujhbe. Adjectives describe a person, place, animal or thing. Means, they also tell us about the color, shape, size and number of the noun. Noun, can you remember what is noun? Naming words. In class 1, we have read naming words. Naming words refers to the name of anything, any person, any people, any animal, any idea. So, these are naming words. And in this class, we will learn naming words as noun. আমরা তাহলে অ্যাডজেক্টিভ পড়েছিলাম এর আগের ক্লাসে ডিসকার্ডিং ওয়ার্ডস হিসেবে এই ক্লাসে আমরা পড়ব নাউন অ্যাডজেক্টিভ বলে আগের ক্লাসে আমরা নাউনটা পড়েছিলাম নেমিং ওয়ার্ডস হিসেবে এই ক্লাসে আমরা জানবো নেমিং ওয়ার্ডস মানে হচ্ছে নাউন তাহলে দেখো দ্য অ্যাডজেক্টিভস গিভস আস অ্যাডিশনাল ইনফরমেশন অ্যাবাউট দ্য নাউন নাউন সম্পর্কে একটু অ্যাডিশনাল ইনফরমেশন করে দেয় বা ডিসক্রাইব করে দেয় দ্যাট ইজ দ্য অ্যাডজেক্টিভ ওকে নাও হিয়ার লুক এট দ্য বোর্ড আই হ্যাভ রিটেন সাম এক্সাম্পল আই হ্যাভ আ পিঙ্ক ড্রেস Okay, this is the first sentence. You have to identify the adjective here. Okay, so remember, this is a trick and very clever trick before how to identify the adjective in a sentence. Okay, before identify the adjective, you should identify the noun. Why? I will explain it. Okay, because adjective always describes the noun. So if we find out the noun easily, then the adjectives comes out easily. আমরা যদি নাউনটাকে খুব যে বের করতে পারি খুব সহজে তাহলে সহজেই অ্যাডজেক্টিভটাকে আমরা বের করে ফেলতে পারব এবং দেখো আই হ্যাভ আ পিঙ্ক ড্রেস হিয়ার ড্রেস দ্য নেম অফ এনিথিং সো ইট ইজ নাউন এটা নাউন দেখো তার আগে কি বসে গেছে হাউ ইজ দ্য ড্রেস দ্যাট দ্য অ্যাডজেক্টিভ ডিসক্রাইবস হাউ ইজ দ্য ড্রেস The dress is pink in color. So, pink adjective. Is that clear? And our Polish adjective also tells about the color of noun. The noun and color take a word each adjective while noun to describe. Okay. Next, Raju is a good boy. Very easy. Now, at first, find out the noun here. ওকে অ্যাডজেক্টিভ টাকে সেন্টেন্সে তোমরা খুঁজে পাবে না যেহেতু নতুন শিখছো প্রথমেই তোমাদের থেকে নাউনটাকে খুঁজে বের করে নিতে হবে নাউনটাকে খুঁজে পেলে আমরা খুব সহজেই অ্যাডজেক্টিভটাকে পেয়ে যাবো বিকজ অ্যাডজেক্টিভ কামস ইউজুয়ালি কামস বিফোর আ দ্য নাউন নাউনের আগেই আছে সো দেখো রাজু ইজ আ গুড বয় বয় ইজ দ্য নাউন অ্যান্ড হাউ ইজ দ্য রাজু অর হাউ ইজ দ্য বয় গুড সো গুড অ্যাডজেক্টিভ ইজ দ্যাট ক্লিয়ার কেন গুড অ্যাডজেক্টিভ হলো এই গুড দেখো এই বয় নাউন এই নাউনটাকে কি করছে নাউনটাকে কোয়ালিফাই করে দিচ্ছে না নাউনটার সম্পর্কে আমাদের অ্যাডিশনাল ইনফরমেশন দিচ্ছে She has six pencils. Okay. She has six pencils. Now you have to identify the adjective. Before identifying the adjective, we will find out the noun. So pencils, it's a noun. And how many pencils? Kotumo pencils ache. How many? Six pencils. Pencils are number kono bole diyeche na kotumo ache six. So six adjectives. এগুলোকে পরের ক্লাসে তোমরা পড়বে এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ অফ নাম্বার এগুলোকে বলা হয় অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি ওকে অ্যাডজেক্টিভ অফ কালার এগুলো আমরা পরের ক্লাসে পড়বো ঠিক আছে ওকে সো ইজ দ্যাট ক্লিয়ার হাউ টু আইডেন্টিফাই দ্য অ্যাডজেক্টিভ
So before identifying the adjective, you have to find out the noun. Then you can easily find out the adjective. Now here is an example from your book. देखो तुम्हारे बुक के एक एग्जांपल अच्छा मैं देख ही दीची. Open at page number 40 of your book. तुम्हारे page number 40 ये बोल देखो. Sheena is a good girl. আমরা বুঝতেই পারছি সিনা কি এমন গার্ল গুড গার্ল সো গার্ল নাউন সো গুড অ্যাডজেক্টিভ দ্যাট ইজ এ স্ক্যারি ইনসেক্ট স্ক্যারি মিনস ফিয়ারফুল যেটা আমাদের ভয় দেখায় ওকে সো স্ক্যারি ইনসেক্ট নাউন সো স্ক্যারি অ্যাডজেক্টিভ ওকে এইভাবে করতে হবে দ্যাট ইজ এ উডেন চেয়ার সো দ্য চেয়ার ইজ মেড অফ উড সো উডে অ্যাডজেক্টিভ ওকে দেখো একটা এক্সাম্পল দেখো নাম্বার 10 পেজ নাম্বার 40 থেকে তোমাদের বুকে দিয়েছে দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি এইটা দ্য হাংরি ম্যান হ্যাড ফোর বান্স মিন্স ব্রেড ওকে ফোর বান্স টু এগস Sorry, two eggs and a glass of orange juice. I have for example DHA number 9 and that could DHA the cheerful. The cheerful. Girls are making colorful posters. Now I have written two sentences from your book. Now here the instruction given, underline the adjective. Adjective ta underline korte hobe. First sentence seta hocche number 9 e tomader book er page number 41 theke. The hungry man had four buns. Buns means sweet bread, two eggs and a glass of orange juice. You have to underline the adjective. Before find out the adjective, we will find out the noun. So man, noun. How is the man? The man is hungry. So hungry adjective. Man ta kemon? Hungry. Hungry adjective. Four buns. Buns noun. So four. How many buns are there? Four buns. So four. Adjective of number. So noun adjective. Two. Also number. Eggs. How many eggs are there? Two eggs. And a glass of orange juice. And juice. Orange and a glass of orange juice. Our egg glass hocche orange juice ka bhi. Eklo na eklo shobi noun ache. Okay. Is that clear? How to find out the adjective? Okay. Next sentence. The cheerful. Oh sorry. Orange juice. The juice is made of orange. Here it is. Orange is also used as noun and also used as adjective. Do rakhon bhi use kora jai. Dekho juice ta kiye toiri hobe. Orange. So, what is this juice made of? Orange. So, orange adjective. Okay. কিন্তু এখানে এ কে এখানে অ্যাডজেক্টিভ করো না গ্লাস লাগে উসি বাট উইদাউট এ ইজ দ্য আর্টিকেল এ এন্ড দ্য আর্টিকেল নট অ্যাডজেক্টিভ দ্য চিয়ারফুল গার্লস আর মেকিং কালারফুল পোস্টার্স হাউ আর দ্য গার্লস চিয়ারফুল সো গার্লস গুলো কেমন চিয়ারফুল খুব আনন্দিত are making colorful posters and how are the posters are colorful okay এই ভাবে তোমাদেরকে অ্যাডজেক্টিভ গুলোকে আন্ডারলাইন করতে হবে এন্ড ডু ইট ইন ইওর বুক তারপরে একটা ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস আছে আই হ্যাভ ডান ইট ইন ইওর ওয়ার্কশিট নেক্সট অপোজিট ওয়ার্ড লিখতে হবে টল শর্ট ওকে এই ভাবে কিন্তু করতে হবে আই হ্যাভ অলসো ডান ইট ইন ইওর ওয়ার্কশিট দেখো এখানে তারপরে আছে একটা সি এ ইনসার্ট দ্য অ্যাডজেক্টিভস এন্ড রিপ্লেস দেম উইথ देयर অপোজিট কুড ইউ গেট মি সাম হট ওয়াটার সো তোমাকে এখানে হটের অপোজিটটা কোল্ড লিখতে হবে ওকে এইভাবে করতে হবে দ্য ইনস্ট্রাকশন গিভেন ইন ইওর ওয়ার্কশিট ওকে নাও কম্পারিজন অফ অ্যাডজেক্টিভস আমরা এবার অ্যাডজেক্টিভস এর কম্পারিজন শিখব কিভাবে কম্পারিজন করতে হয় যেমন আমরা বাড়িতে তুলনা করি না দুজন ভাই বোন থাকলে এই আমি তোর থেকে লম্বা এরকম বলি না ঠিক আছে তখন মনে রাখতে হবে আমরা অ্যাডজেক্টিভ এর সঙ্গে কি যোগ করি জানো ইআর যোগ করি ওকে যেমন দেখো টল
আমি বলতেই পারি আই আম টলার, আই অ্যাম টলার দেন ইউ, আমি দেখো তোমার থেকে বেশি টল। তখন বলতে গেলে টলের সঙ্গে ইয়ার যোগ করে টলার, যখন আমরা কম্পারিজন করি আমি তোর থেকে বেশি লম্বা, আমি তোর থেকে বেশি জোরে দৌড়তে পারি, ওকে। এইভাবে যখন তুলনা করা হয় তখন অ্যাডজেক্টিভের সঙ্গে ইয়ার যোগ করা হয়। তোমাদের বুকে দেখো দেওয়া আছে এখানে সুইট, সুইটার, ক্লিন, ক্লিনার, ব্রাইট, ব্রাইটার, স্মার্ট, স্মার্টার, এইভাবে করতে হবে। তারপরে দেখো এখানে কারেক্ট অপশন দিয়েছে, এইগুলোও তোমাদেরকে করতে হবে। ওকে, দেখো পেজ নাম্বার 42 তে পিকচার দেওয়া আছে কিভাবে কম্পারিজন করেছে, ঠিক আছে। এইখানে দেখো তোমাদের দিয়ে দিয়েছে মাই গ্র্যান্ডফাদার ইজ ইয়াঙ্গার ওল্ডার দ্যান মাই ফাদার, গ্র্যান্ডফাদার ফাদার থেকে কি হয় ইয়াঙ্গার না ওল্ডার হয়, সবসময় জানি ওল্ডার হয়, তাহলে ওল্ডার মানে যে বয়সে বড়। সো মাই গ্র্যান্ডফাদার ইজ ওল্ডার দ্যান মাই ফাদার। কোকোনাট ট্রিজ আর টলার অর শর্টার দ্যান ম্যাঙ্গো ট্রিজ, কোকোনাট ট্রিজ আর অলওয়েজ টলার দ্যান দ্য ম্যাঙ্গো ট্রিজ, সো টলার। এ নাইফ ইজ শার্পার আর ব্লান্টার দ্যান দ্য এক্স, এ নাইফ ইজ শার্পার, নাইফের খুব ধার হয় সেই জন্য কি হয় আমাদের হাত সহজে কেটে যায়। ওকে, আয়রন ইজ হার্ডার দ্যান স্টোন, আয়রন স্টোন কে ভাঙতে পারে, তাহলে আয়রন হার্ডার আরো বেশি শক্ত। নাইনিতাল ইজ কুলার দ্যান দিল্লি, দিল্লি জানি আমরা ভেরি হট, নাইনিতাল কুলার। ওকে, সো ডু ইট ইন ইউর বুক,